ছাদ বাগানের ধারণা অনেক আগের হলেও বাংলাদেশে বর্তমানে ঢাকা সহ বিভিন্ন শহরে বাড়ির ছাদে বাগান করা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে অধিকাংশ বাড়ির ছাদের দিকে তাকালেই বিভিন্ন ধরনের বাগান দেখা যায় তবে এসব বাগানের অধিকাংশ গড়ে উঠেছে অপরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে উদ্যোগ নেওয়া হলে বাড়ির ছাদে যে কোনো ফল গাছ এমনকি শাকসবজিও ফলানো সম্ভব ছাদে সফলভাবে বাগান করতে হলে জানতে হবে কোন গাছের জন্য কি ধরনের মাটি উপযোগী বেশি গরম বা রোদ সহ্য করতে পারে এমন গাছ নির্বাচন করতে হবে এছাড়াও বাগানে নিয়মিত পানি সেচ দেওয়ার পর্যাপ্ত ব্যবস্থা রাখা সহ অন্যান্য পরিচর্যা সঠিকভাবে করতে হবে ছাদ বাগান তৈরির জন্য উপযোগী গাছ ছাদে বাগান করার সময় লক্ষ্য রাখতে হবে যেন গাছটি বড় আকারের না হয় ছোট আকারের গাছ যেন বেশি ফল ধরে সেজন্য হাইব্রিড জাতের গাছ বা কলমের গাছ লাগানো যেতে পারে বেটে প্রজাতির অতি দ্রুত বর্ধনশীল ও ফল প্রদানকারী গাছই ছাদ বাগানের জন্য উত্তম বীজের চারা নয় কলমের চারা লাগালে অতি দ্রুত ফল পাওয়া যায় ও জাতীয় যেসব গাছ ছাদ বাগানে চাষ করা যেতে পারে তা হচ্ছে বাড়ি আম তিন আম্রপালি বাড়ি আম চার মল্লিকা বাউ আম দুই সিন্দুরি পেঁপে আতা শরীফা আঙ্গুর বাতাবি লেবু কুল সফেদা ছোট জাতের কলা ছোট জাতের আনারস কামরাঙ্গা জলপাই ইত্যাদি বাড়ি পেয়ারা দুই ইপসা পেয়ারা এক কুলের বিভিন্ন জাতের মধ্যে বাউ কুল এক ইসা কুল এক আপেলকুল থাইকুল দুই উল্লেখযোগ্য লেবুর বিভিন্ন জাতের মধ্যে বাড়ি লেবু দুই ও তিন বাউ কাগজি লেবু এক ইত্যাদি বাড়ি আমরা এক বাউ আমরা এক থাই করমচা ডালিম দেশি উন্নত জাতের কমলা ও মালটার মধ্যে রয়েছে বাড়ি কমলা এক বাড়ি মালটা এক বাউজামরুল এক নাশপাতি জামরুল বাউজামরুল দুই আপেল জামরুল ইত্যাদি ছাদ বাগানে চাষ উপযোগী শাকসবজি যেমন লাল শাক পালং শাক মূলা শাক ডাঁটা শাক কলমি শাক পুঁই শাক লেটুস বেগুন টমেটো ঢ্যাঁড়স চুকুর ক্যাপসিকাম সিম বরবটি শশা করলা পটল লাউ ধুনদল মাসি সজিনা ব্রকলি মুলা ইত্যাদি যেসব মশলা জাতীয় ফসল ছাদ বাগানে চাষ করা যেতে পারে তা হচ্ছে মরিচ ধনে পাতা বিলাতি ধনিয়া পুদিনা পেঁয়াজ রসুন আদা গোলমরিচ পাম ইত্যাদি এছাড়াও অ্যালোভেরা তুলসী থানকুনি চিরতা স্টিভিয়া গাইনোরা ইত্যাদি ঔষধিগুণ বিশিষ্ট গাছ আমরা বাগানে চাষ করতে পারি গোলাপ বেলি টগর জুই গন্ধরাজ জবা টিকোমা জারভেরা শিউলি অ্যালামন্ডা বাগান বিলাস ও বিভিন্ন মৌসুমি ফুল গাছের চাষ করে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করা যায় এবং মনেও প্রশান্তি আসে